আসসাল আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আমি আপনাদেরকে হ্যামস্টার কম্বিটের ডেলি সাইফার মোর্স কোডটি কমপ্লিট করে দেখাচ্ছি। তো আজকে মোর্স কোড হলো হেল্প। এইচ লিখব এখন 4 ডট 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 এইচ ডট dot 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 h dot dash আছে HAL লিখবে হেল্প L dot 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 dash dot dash dot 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 dash dot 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 dash e তো আমার ডেলি সাইফার কম্বিটি কমপ্লিট হয়ে গেল। আবার বলে দিচ্ছি, আজকের সেকেন্ড কোডটি হচ্ছে হেল্প HALVE। এইচ লিখতে হলে ডট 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 মানে 4টা ডট, তারপরে এ লিখতে ডট ড্যাশ, এ লিখতে হলে ডট ড্যাশ ডট ডট, আর ভি লিখতে হলে ডট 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 ড্যাশ, ই লিখতে হলে একটা ডট। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।